हाय फ्रेंड्स, वेलकम टू आवर टेक्निकल स्टडी किंग यूट्यूब चैनल। तो बंधुरा आज के एसएससी जीडी हिंदी ग्रामर 14 नम्बर क्लस और कहावते लोकाक्तिया एर आज के द्वितीय क्लस। तो प्रथम क्लसर भिडियो ना देखे थकले तुम्हारा अवश्य देखे ने कारण से ही क्लैसे कीरकम प्रश्न परीक्षा थके किस नियम्स और क्यों करते हैं सेगल क्योंकि दिए। तो आज के क्लसर शेषे होमवर्क प्रश्न थकबे चैप्टार के, तो सेगल क्योंकि अवश्य कमेंटे उत्तर जानाबे। और मन कर दो एक जन बोले छिलो जे मुहावरे चैप्टार और ये चैप्टार्ट एक कि ना। तो ये चैप्टार मैं लोकाक्तिया और मुहावरे किन्तु आलादा कारण यह चैप्टारे मन करो एक वाक्यर मध्य सम्पूर्ण कथा बुझिए देया हय किन्तु जे मुहावरे सेटा किन्तु वाक्यर माझखाने व्यवहार करा हय थाके। तो ये चैप्टारेर पर आमि तोमादेर बर्तनी चैप्टार करब, तारपर जे चैप्टार मुहावरे सेटा करिये देब। और तोमादेर मुखस्त करते हय कोन कोन चैप्टारगुलो मने राखबे, विराम शब्द, पर्यायवाची, एक कथाय प्रकाश, लोकाक्तिया, तारपर तोमादेर मुहावरे और भिन्नात्मक शब्द। कोनो कोनो शिफ्टे एक दुटो प्रश्न आसे सेगुलो आमी तोमादेर शेषे दिए देव जे चैप्टारगुलो अतटा प्रश्न आसे ना बा अत गुरुत्वपूर्ण नय, जेगुलो गुरुत्वपूर्ण सेगुलो किन्तु आगे करिए देव। तो ये चैप्टारटा आरेक दिन लागबे, आगेर दिन मन करो स्वरवर्णगुलो करिए दिएछिलाम। तो आज के मोटामुटी 100-টির मतो थाकबे एबं कालके आर 100 मोटामुटी ए चैप्टार थेके तोमादेर 300-টির मतो पड़ले किन्तु हये जाबे। तो एकदिने बड़ो भिडियो दिले तोमराओ देखो ना, तोमादेर तो नोट्स करते असुविधा हय, एर जन्य किन्तु आमी अल्प अल्प दिए दिच्छि। तो प्रथमे देखो कोयले की दलाली में हाथ काले। तो एक्चुअली मन करो जरा कयलार व्यवसा करे तादेर हाथ तो कालाई थाके। तो एखाने किन्तु जे कथाटा बला हयेछे एटा किन्तु सेई उद्देश्ये बला हयनि, कारण एर एक्चुअल अर्थ होच्छे जे बुरी संगतिका परिणाम बुरा होता है। तो यही कथा मैंने जे खराब व्यक्तिर साथ दे से सब समय खराब ही हो जाए, तो तार जन्य किन्तु यही कथाटी व्यवहार करा हय जे कोयले की दलाली में हाथ काले। तारपर कुत्ते भोगते रहते हैं और हाथी चलता जाता है। तो एक्चुअल अर्थ कि महान व्यक्ति छोटी सी नुक्का चीनी पर ध्यान नहीं देता है। तो जरा मन कर परिश्रमी व्यक्ति बा सफल व्यक्ति तारा जे छोटो चुनोपटी लोक माने बोलते पारो जरा सब समय नेगेटिव कथा बोले, तो तादेर कथाय किन्तु सेई व्यक्तिर कोनो किन्तु कोनो समय पार्थक्य हय ना बा तार कोनो जाय आसे ना। तो सेई कथार जन्य किन्तु एई कथा व्यवहार करा हय जे कुत्ते भोगते रहते हैं और हाथी चलता जाता है। तारपर देखो कुत्ता भी दू मिलाकर बैठता है। तो मन करो कुत्ता जखन बसे तखन कि से किन्तु सेई जायगाटा परिष्कार करे बसे तार लेज दिए। तो किन्तु एखाने किन्तु एटी एई मुहावरे सरी मुहावरे ना लोकाक्ति এই উদ্দেশ্যে ব্যবহার করা হয়নি। কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে যে ছাপাই সবকো পছন্দ হতি হ্যায়। তারপর দেখো কাম কা না কাজ কা দুশ্মন আনাস কা, মানে মনে করো নিকম্মা ব্যক্তি যার কোনো না কাজের কোনো কাজেরই না, যে মানে যে দুশ্মন, দুশ্মন কিসের খাবার দুশ্মন, যে ফাও শুধু খাবারগুলো খেয়ে যাচ্ছে। কিন্তু এখানে কিন্তু সেই উদ্দেশ্যে ব্যবহার করা হয়নি যে নিকম্মা ব্যক্তি কোনো রকম কাজ করে না, তার জন্য এই কথা ব্যবহার করা হয় যে কাম কা না কাজ কা दुश्मन अनास्का। तो चैप्टार खूब ही क्योंकि सहज चैप्टार, तुम्हारा एक बार भिडियो देखो तरह जो तुम्हारा नोट्सगुलो लेखो तरह क्योंकि तुम्हारा पढ़ले ही मने थाकबे। तारपर देखो कहा राजा भोज कहा गांगू तेली, मैंने कि अत्यधिक अंतर खूब ही पार्थक्य जे समस्त लोकर मध्य थाके बा दुटो जिनिसेर मध्य जे अनेक पार्थक्य एक अनेक उपरे बा एक नीचे मन करो जे खूब धनी बा आरेकजन मन करो एकदम गरीब, तखन किन्तु एई कथा व्यवहार करा हय जे कहा राजा भोज आर कहा गांगू तेली। तारपर जे काट की हांडी बार बार नहीं चरती, तो जे काटेर हाँड़ी सेटा दिए कय बार रान्ना करा जाबे। तो एखाने किन्तु एई वाक्यटा सेई उद्देश्ये व्यवहार करा हयनि जे काटेर हाँड़ी कत बार रान्ना करा जाबे। एखाने एक्चुअल अर्थ होच्छे कि अन्याय बार बार नहीं चलता, तो बार बार अन्याय किन्तु केउ सह्य करे ना। तो सेई उद्देश्ये एई कथाटी व्यवहार करे जारा आर कि अन्याय सह्य करछे जे काट की हांडी बार बार नहीं चरती। तारपर कर सेवा खामेवा, माने ভালো কাজের ফল সব সময় ভালোই হয়, তো এই জন্য এই কথাটি ব্যবহার করা হয় যে কর সেবা খামেবা। নেক্সট কবি ঘনঘনা কবি মূর্তি হর চানা কবি ববি মানা, তো এর মানে কি জো মিলে উসি মে সন্তুষ্ট রহে না চাহিয়ে, তো মনে করো যে যেটুকু পায় সেটুকু কিন্তু সন্তুষ্ট থাকা উচিত, কারণ অনেক সময় বেশি লোভ করতে গিয়ে কি হয় যেটুকু থাকে সেটুকু কিন্তু চলে যায়। তো এর জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে কবি ঘনঘনা কবি মূর্তি হর চানা কবি ববি মানা। তারপর কবর মে পাও লপকায় ব্যাঠ হয়, তো মনে করো যে সমস্ত ব্যক্তি মানে অনেক আছে না বৃদ্ধ লোক যারা প্রায় মরে যাবে বা বাঁচার কোনো আশা নেই, তো যখন অন্য কাউকে জিজ্ঞাসা করা হয় তো সে তার উত্তরে কী দেয় যে কবর মে পাও লটকাকার ব্যাঠ হয়, মানে প্রায় মরণাপন্ন অবস্থা। তারপর কামলি অরণে সে ফকির নেই হতা, তো কি উপরই বেশভূষা সে কিসি কি অবগুণ নেই শিব জাতে,
তো মনে করো যে চোর ডুড্ডা গুন্ডা, তো সে যদি উপরে কোট ছুট পরে ঘুরে বেড়ায় তো তার যে আসল গুণ সেটা কি লোপ পাবে? কোনোদিনও লোপ পাবে না। তো সেটা তাই বোঝানো হয়েছে যে কমলি অরণ্যেসে ফকির নেই হতা, এই কথা কিন্তু তার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখো, কোঠিওয়ালা রোবে সপরওয়ালা শোবে, এর মানে কি? যে মনে করো অনেক ধন সম্পত্তির মালিক, সোনা দানার মালিক, তো সে কি সবসময় চিনতে থাকবে যে সে যখন বাইরে যাবে কেউ যদি তার বাড়িতে হামলা করে, তার বাড়িতে ডাকাতি করে, তো সে কিন্তু অনেক ধনী হয়ে অনেক সময় চিন্তাতে থাকবে। কিন্তু যার মনে করো কিছুই নেই সে কি সবসময় আরামসে থাকবে? তার জন্য কি এই কথা ব্যবহার করা হয়, কোটিওয়ালা রোবে সপরওয়ালা শোবে। নেক্সট, কহে খেত কি শুনে খলিহান কি, মানে কি কাহা কুচ গায়া আর সামজা কুচ গায়া, মানে তোমাকে মনে করো কেউ একটা কথা বললো তুমি বুঝলে কিছু আলাদা। এর জন্য কিন্তু এই লোকাক্তি ব্যবহৃত হয় যে কহে খেত কি শুনে খলি খান কি। তারপর কেনে সে কুম্ভার গাধে পর নেই চারতা, এর মানে কি যে হাটি পুরুষ সামজানে সে দুসরা কা কেহানা নেই মাদা, যেমন করো তেরা ব্যক্তি তাকে কি যতই বোঝাও সে যেটা বলবে সে তারটাই শুনবে, সে কারো কথা শুনবে না, সে ভালো বলছে না খারাপ বলছে সেটা বিবেচনা করেও কিন্তু দেখবে না। ওই জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে কেহানে সে কুম্ভার গাধে পর নেই চারতা। তারপর দেখো যে কোয়া চলা হাঁস কি চাল, মানে কাক হাঁসের চাল চলছে, তো এটা কিন্তু কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে যে দুসর কি নকল পর চলনে সে আসলিয়ত নেই সিপ্তি তথা হানি উঠানি পড়তে, অনেকে আছে না যে অন্যের নকল করে, তো তার জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে কাউয়া চলা হাঁস কি চাল। তো তোমাদের একটু প্রথমে কঠিন লাগলো যাদের হয়তো হিন্দি পড়তে অসুবিধা, দু একবার রিপিট মারবে, তোমাদের সবার প্রথমে না অ্যালফাবেট শেখো, হিন্দিতে যে সরসরা আগ্রিকার রয়েছে সেগুলো তোমরা লেখো, দু একবার পড়ো, উচ্চারণগুলো করার চেষ্টা করো, তোমাদের কিন্তু সহজ মনে হবে। তারপর দেখো কুয়েকে মিট্টি কুয়েমেহি লাগতে হয়, তো এর মানে কি লাভ যেখান থেকে হয় খরচা সেখানেই হয়ে যায়। অনেকে মনে করো লটারিতে যে টাকা পেলো তার টাকা কিন্তু দেখবে বেশিরভাগ লটারি কাটতেই আবার চলে যাবে, তার জন্য কিন্তু এই কথা ব্যবহার করা হয় যে কুয়ে কি মিট্টি কুয়ে মেহি লাগতে হয়। তারপর কুঞ্জরা আপনি বেরো কো খাট্টা নেই বাতাতা, মানে কোনো দোকানদার নিজের জিনিসকে কিন্তু কোনো সময় খারাপ বলবে না, তো সেই উদ্দেশ্যে কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে কই আপনার মাল কো খারাপ নেই কেহতা। আর বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটাকে তোমরা লাইক করে দেবে, কারণ কী হবে বলতো, তোমরা যখন বেশি লাইক করবে তাহলে ভিডিওটার মনে করো রিচ বাড়বে, অনেকের সামনে পৌঁছাবে। কারণ অনেকেই কমেন্টে লেখে যে এরকম ভিডিও খুঁজছিলো, যে এরকম যে আমি বাংলা বলে তোমাদের হিন্দি পড়াচ্ছি, কিন্তু তারা কিন্তু খুঁজে পায় না। তো তাই কিন্তু তোমরা যারা জিডির প্রস্তুতি নিচ্ছে তাদের কাছে কিন্তু অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। তারপর দেখো কাকরি লারকা গাব গহর, এর মানে কি যে বস্তুকে পাস হনে পর দূর দূর উসকি তালাশ করে না, মনে করো তোমার একটা জিনিসের দরকার, সেই জিনিসটা তোমার কাছেই আছে কিন্তু তুমি আশেপাশে না দেখে সেটা দূর দূরে খুঁজে বেড়াচ্ছ, তো এটাই কিন্তু এ কথাটি ব্যবহার করা হয় সেই উদ্দেশ্যে যে ককরি লারকা গাব গহর। তারপর কালা অক্ষর ভেজ বরাবর, এর মানে কি যে নিরক্ষর ব্যক্তি যে পড়াশোনা করে না তার জন্য কিন্তু এই কথা ব্যবহার করা হয় যে কালা অক্ষর ভেজ বরাবর। তারপর দেখো খ অক্ষর দিয়ে, এই চ্যাপ্টারে কিন্তু যে ওয়ার্ডগুলো বেশি কিন্তু নেই। তারপর খরবুজে কো দেখকর খরবুজা রং বদলতে হয়, মানে এক কো দেখকর দুসরো মে পরিবর্তন আতা হয়। নেক্সট, খুদা কি লাঠি মে আওয়াজ নেই হতি, এর মানে কি যে ভগবান যে আছে সে কিন্তু সব জানে এবং যে কাকে কিভাবে কোথায় দণ্ড দিতে হবে, এর জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে যে কই নেই জানতে কি ভগবান কব কেসে কেয়া দণ্ড দিতে হয়। তারপর খুদা গাঞ্জে কো নাখুন নেই দেতা, মানে অযোগ্য কো অধিকার নেই মিলতে, মানে যা অযোগ্য ব্যক্তি সে কিন্তু কোনোদিনও অধিকার পায় না, এই উদ্দেশ্যে কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে ক্ষুধা গাঞ্জে কো নাখুন নেই দেতা। তারপর ক্ষেত খায়ে গাড্ডা মারা যায় জুলাহা, এর মানে কি যে দোষ করলো একজন কিন্তু শাস্তি পেল আরেকজন। দেখো জব কিসি ব্যক্তিকে অপরাধ পর কিসি অন্য কো দণ্ড মিলনা। তারপর দেখো খোদা পাহাড় নিকলি চুহিয়া, এর মানে কি অধিক কার্য করার পরে যে অল্প ফল পাওয়া যায় তার জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে খোদা পাহাড় নিকলি চুহিয়া, মানে মনে করো তোমরা যারা জিডির প্রস্তুতি নিচ্ছ সিলেবাস না জেনে যদি 10-12 ঘন্টা শুধু পড়েই যাচ্ছ, এমনিতে যা পাচ্ছ তাই, কোনো লাভ হবে না, অল্প অল্প তোমাদের কিন্তু লাভ হবে, কিন্তু সিলেবাস জেনে পড়লে 4-5 ঘন্টা বা 3 ঘন্টা পড়লেই কিন্তু
সিলেবাস কমপ্লিট দিতে পারে। যেহেতু সময় কম আছে, তো তোমাদের আমি বলেছিলাম যে একটা টাইম ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও কিন্তু বানিয়ে রেখেছি যে তোমাদের কীভাবে বাড়িতে টাইম ম্যানেজ করতে হবে। তো সেখানে আমি কিন্তু বলেছিলাম যে প্রতিটা সাবজেক্ট যেহেতু এক দেড় ঘন্টা করে তোমার রেগুলার সময় দাও, তোমার সিলেবাস কমপ্লিট হয়ে প্র্যাকটিস করারও কিন্তু অনেক সময় পাবে। তারপর দেখো, খাক ডালে চাঁদ নেহি সিপ্তা, এর মানে কি, আচ্ছা আদমি কি নিন্দা করেনি সে কুছ নেহি বিগারতা। তোমাকে যে সফল পরিশ্রমী ভালো ব্যক্তি, তার নিন্দা অন্য কেউ বা তার যে নিন্দুক ব্যক্তি সে যতই করুক না কেন, তার গুণ কিন্তু কোনো সময় লুকায় না। তারপর খগই জানে খক কি ভাষা, এর মানে কি যে সব আপনি আপনি সম্পর্কে লোগো কা হাল সমস্তে হ্যায়। তো এই মনে করো যে দুই পেশার লোক, তো তারা কিন্তু নিজেরা নিজেরা কিন্তু নিজেদেরকে চেনে বা বোঝে। তারপর দেখো, খুঁটেকে বল বসরা কুদে, এর মানে কি, কিসি কি সাপ আকারই আদমি আকার দেখা থায়, মানে একটা বাংলা প্রবাদ আছে যেরকম যে বাসের থেকে কুঞ্চিন নাকি ধার বেশি, তো সেরকমই কিন্তু যে দেখবেন যে নেতা, তো নেতার থেকে কিন্তু যে নেতার যে চামচা তারা কিন্তু পাওয়ার কিন্তু বেশি দেখায়। তারপর দেখো, গ অক্ষর দিয়ে যেগুলো রয়েছে, যে গঙ্গা গায়ে গঙ্গাদাস, যমুনা গায়ে যমুনা দাস, তোর অ্যাকচুয়াল মানে কি, কার জন্য এই কথা ব্যবহার করা হয়, যে যে ব্যক্তি সামনে আয় উসকি প্রশংসাকর্তা, সিদ্ধান্তহীন অবসরবাদী ব্যক্তি। তো কিছু লোক দেখবে সবসময় অবসরের খোঁজে থাকে, মনে করো তার নিজের কাজ কীভাবে মানুষের প্রশংসা করে বের করে নেওয়া যায়, তো যেই যাবে সে তারই প্রশংসা করবে। তো তার জন্য কিন্তু এই কথাগুলো ব্যবহার করা হয়, যে গঙ্গা গায়ে গঙ্গাদাস, যমুনা গায়ে যমুনা দাস। তো এই ধরনের লোকগুলো কিন্তু খুবই খতরনাক থাকে, মানে কারো কিন্তু কোনোদিনও বন্ধু হয় না। তারপর দেখো, গঙ্গা কা আনা হুয়া আর ভাগীরথ কো যশ, এর মানে কি, কাম তো হোনাইতা যশ কিসি কো মিল গ্যা, মনে করো কোনো কাজ প্রায় হয়েই যাচ্ছে কিন্তু সেখানে অন্য কেউ এসে তার নামে করে নিল, তখন কিন্তু এই কথাটা ব্যবহার করা হয়, যে গঙ্গা কা আনা হুয়া আর ভাগীরথী কো যশ। তারপর দেখো, গদি মে ব্যাঠ কর দাড়ি নোছে, এর মানে কি, ভালা করনে ওয়ালেকে সাথ দুষ্টতা কর না, যে মনে করো তোমার ভালো করেছে তার সাথে কেউ দুষ্টতা করলো, মানে খারাপ ব্যবহার করছে, তো তার জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়, যে গদি মে ব্যাঠ কর দাড়ি নোছে। তারপর যে গাধা ধোনে সে বসরা নেই হয়ে যাতা হ্যায়, এর মানে কি, কিসি বি উপায় সে স্বভাব নেই বদলতা। তারপর গিদার কি সামত আয়ত গাভ কি আর ভাগে, এর মানে কি, বিপত্তি মেয়ে বুদ্ধি কাম নেই করতি, মানে বিপদের সময় আমাদের কিন্তু বুদ্ধি লোপ পায় বা মানুষের বুদ্ধি লোপ পায়, তখন কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়, যে গিদর কি সামত আয়ত গাভ কি আর ভাগে। তারপর গর্জে সো বর্ষে নেই, তো এর মানে কি, যে ডিঙে ডিং হাঁকনে বালে কাম নেই করতে, যেরকম অনেকে বলে যে যে কুত্তা ভোগে সেই কুত্তা নাকি কামড়ায় না, তো তারপর মনে করো যে যে মেঘ পুরো আওয়াজ করছে বিদ্যুৎ চমকাচ্ছে সেই মেঘে নাকি বৃষ্টি নাই, তো সেরকমই কিন্তু একথাটি ব্যবহার করা হয়, যে গর্জে সো বর্ষে নেই। তারপর দেখো, ঘ ওয়ার্ড দিয়ে যেগুলো রয়েছে, তো এই যে আমি দিচ্ছি না এগুলো তোমাদের লুসেন্সের যে সামান্য হিন্দি সেই বইয়ে পাবে না, কারণ লুসেন্সের সামান্য হিন্দি বইয়ে অল্প কিছু ছিল, তা আমি দেখলাম যে ওটুকু পড়লে তোমাদের পরীক্ষাতে কমন পাবে না, তো এই যে নোটগুলো দেখছি এগুলো আমি তোমাদের মনে করো ওরিয়েন্টের বই থেকে দিচ্ছি, তো এর জন্য তোমাদের বলেছিলাম যে তোমাদের বই কিনতে হবে না, কারণ আমি তোমাদের টোটাল কমপ্লিট করিয়ে দেবো, কারণ যে কোনো বই নাও না, যত ভালো বই নাও সেখানে কিছু চ্যাপ্টারই ভালো থাকবে এবং কিছু চ্যাপ্টার অতটা কিন্তু ভালো থাকবে না, সেগুলো আবার আরেকটা বইয়ে কিন্তু ভালো থাকবে। তো এর জন্য আমি তো আমার কাছে মোটামুটি তিনটের মতো বই আছে, একটা ওল্ড ভার্সনের আর দুটো নতুন, একটা ওরিয়েন্টের একটা সামান্য হিন্দি যেটা লুসেন্সের, তো আমি যে বইয়ে যে চ্যাপ্টারটা ভালো সেই বই থেকে কিন্তু তোমাদের করাচ্ছি, তো এই জন্য তোমাদের কিন্তু বই না কিনলেও চলবে। তারপর দেখো, যে ঘরকা ভেদি লঙ্কা ঢাবে, তো এই কথা এই কথাটা কিন্তু বিভীষণের জন্য ব্যবহার করা হয়, যে ঘরকা রহস্য জানেওয়ালা বড়া ঘাতক হতে হয়, মনে করো যে তোমার ঘরের রহস্য জানে তো সে কিন্তু তোমার যে কোনো সময় শত্রু হতে পারে, তো নিজের পরিবারের কথা বলছি না, এর জন্য তোমাদের কোনো আত্মীয় স্বজন বা দূরের বন্ধুবান্ধব তাদের কিন্তু কোনো দিনও যে ঘরের রহস্য বা নিজেদের যে পার্সোনাল প্রবলেম ফ্যামিলি প্রবলেম এসব কিন্তু বলা ঠিক না, কারণ সেটাই কিন্তু তারা তখন মজা করাবে তোমার, কিন্তু তারা সেটা তোমার সেই দুর্বলতার ফায়দা নেবে। তারপর দেখো, যে ঘর আয়ে কুত্তে কবি নেহি নিকালতে, তো এর মানে কি, যে ঘর মে আনে বালা কা সংস্কার করনা চাহিয়ে। তারপর ঘর কি মুরগি ডাল বরাবর, এর অ্যাকচুয়াল মানে কি, আপনি ঘরকে গুণী ব্যক্তিকা সম্মান না করে না, তো মনে করো তোমার গ্রামে কোনো শিল্পী যদি থাকে
তো সেরকম কি সে অন্য জায়গায় কিন্তু খুবই সম্মান পাবে, বা তোমার পরিবারে যদি এরকম কোনো ব্যক্তি থাকে তো সেরকম কিন্তু নিজের পরিবারে সে কোনোদিনও দাম পাবে না, কারণ ঘরের মুরগি ডাল বরাবর, তোমরাও জানো, এবং সেই উদ্দেশ্যে কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখো, ঘর ক্ষীর তো বাহার ভি ক্ষীর, এর মানে কি সম্পন্নতামে সর্বত্র প্রতিষ্ঠা মিলতে হয়। তোমাদের মনে করো কোনো স্কিল আছে, কোনো গুণ আছে, তো সেটা তোমরা যেখানেই যাও সেখানে কিন্তু তোমরা কাজে লাগাতে পারবে। তারপর ঘোড়া ঘাসছে আরই করে তো খায়ে কেহা, তো ব্যাপার মেয়ে রিশ্তেদারি নেহি নিবাই জাতি, তো এই জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে ঘোড়া ঘাসছে এয়ারি করে তো খায়ে কে। তুমি মনে করো একটা ব্যবসা করলে, সেখানে তোমার বন্ধু বান্ধব, তোমাদের যে আত্মীয় স্বজন সবাইকে যদি তুমি তোমার ব্যবসাতে বাকি দিয়ে যাচ্ছ, ব্যবসাতে কোনো লাভ নিচ্ছ না, তাহলে কীভাবে চলবে? নিশ্চয় তোমার ব্যবসা চলবে না। তো সেই উদ্দেশ্যে কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়ে থাকে। তারপর ঘোড়কো ঘর কিতনি দূর, এর মানে কি যে ঘোড়া তার তার বাড়ি পৌঁছাতে কোনো টাইম লাগবে, সে তো এক দূরে চলে যাবে, কিন্তু এই কথাটা কোন উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যে পুরুষার্থীকে লিয়ে সফলতা সরলে, যে পরিশ্রমী পুরুষ ব্যক্তি তার জন্য কিন্তু সমস্ত কাজই সরল। তারপর ঘোড়ে কো লাত আদমি কো বাত, এর মানে কি দুষ চেয়ে কঠোরতা কা আর সজ্জন চেয়ে নম্রতা কা ব্যবহার করে, তার মানে তোমরা বুঝতে পারলে যে মনে করো যে খারাপ তার সাথে খারাপ ব্যবহার করতে হয়, যে তোমার সাথে ভালো ব্যবহার করে তার সাথে তুমিও ভালো ব্যবহার করো, তো তার জন্য কিন্তু এই কথার ব্যবহার করা হয় যে ঘোড়ে কো লাত আদমি কো বাত। তারপর ঘায়েলকে গতি ঘায়েল জানে, এর মানে কি যে কষ্ট ভোক্তা হয় ওহি দুসরেকে কষ্ট সামাজ থাকতে, তোমার যে দুঃখ সে বা তোমার সাথে কোনো একটা ঘটনা ঘটে গেছে সেটা অন্য যার সাথে ঘটবে সেই একমাত্র বুঝতে পারবে যে তোমার সেই সময় সিচুয়েশনটা কী ছিল, তাছাড়া বাকি কেউ কিন্তু বা এমনিতেই তোমাকে সাহারা দেবে অ্যাকচুয়ালি কিন্তু সে বুঝতে পারবে না, তখন কিন্তু এই কথাটা ব্যবহার করা হয় যে ঘায়েল কি গতি ঘায়েল জানে। এরপর দেখো ছ দিয়ে যেগুলো রয়েছে, যে চামড়ি যায় পর দামড়ি না যায়, এর মানে কি বহুত কঞ্জুস হোনা, মানে খুবই ক্ষিপ্ত ব্যক্তি তার জন্য কিন্তু এই কথাটা ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখো তো এই কথাটা কি, মনে করো অনেক দেখবে লোক অসুস্থ হয়ে যায়, আগের দিনের লোক দেখবে তোমরা, তারা কি ওষুধ খাবে না, এদিকে তারা অসুখে মনে করো মরে যাবে তাও টাকা শক্ত করে রেখে দেবে, তারা কী ভাববে কদিনে তো অসুখ সেরে যাবে, টাকা নষ্ট করে লাভ কী, তো তার জন্য কিন্তু এই কথা ব্যবহার করা হয় যে চামড়ি যায় পর দামড়ি না যায়। তারপর চার দিন কি চাঁদনি ফির আন্ধেরে রাত, এর মানে কি অল্প সময়কে লিয়ে লাভ, তখন কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে চার দিনকে চাঁদনি ফির আন্ধেরি রাত, মানে সুখের পরে যেরকম দুঃখ আসে। তারপর চোর কি দাড়ি মে তিনকা, অপরাধী সদা কি থাকে সশংসিত, মানে অপরাধী সবসময় কি সতর্কিত থাকে, তার জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে চোর কি দাড়ি মে তিনকা। তারপর চোর চোর মশেরে ভাই, এই কথাটা তোমরা নিশ্চয়ই শুনেছিলে বাংলাতেও, যে চোরে চোরে মাস্তুত ভাই, এর মানে কি এক পেশে বলে আপোষ মে নাতা জোর লেতে, দুজন মনে করো যে পরস্পর এক পেশার সাথে যুক্ত ব্যক্তি তারা কিন্তু পরস্পরের সাথে সবসময় সম্পর্ক রাখে। যেরকম তোমরা জিডির প্রস্তুতি নিচ্ছ, তার মানে কি তোমরা আরও যে জিডির প্রস্তুতি নিচ্ছে তোমরা একসাথে বলবে, এক গ্রামের হলে বলবে যে সকালে একসাথে রান করবো, কারণ দুজন তিনজন যখন রান করবে একজন না উঠলে আরেকজন ফোন করবে, তো এই জন্য কিন্তু এই কথাগুলো ব্যবহার করা হয় চোর চোর মশেরা ভাই। তো আমি খারাপ উদ্দেশ্যে বলছি না, বাস তোমাদের কিন্তু বুঝাচ্ছি। তারপর দেখো চোরকে প্যার নেই হতে, এর মানে কি অপরাধী অশক্ত হতে হয় চোরি আর সিনাজারি। তো এখানে একটা নাম্বার হতো, এটা হয়তো আমার টাইপিং করার সময় মিস্টেক হয়ে গেছে, মনে করো পাইসের পর, এটা কিন্তু একটা আলাদা, ঠিক আছে, যে চোরি আর সিনাজরি, মানে যে মনে করো চুরি করলো তারই আবার বড় বড় গলা, তো সেই উদ্দেশ্যে কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়, যার অ্যাকচুয়াল মানে হচ্ছে কি দোষী বিহে আর ঘুরকি বিদে। তারপর চুহো কি মত বিল্লি কা খেল, এর মানে কি কিছি কো কষ্ট দেখার মজ করে না, তার মানে কি একজনকে কষ্ট দিয়ে আরেকজন মজা নিচ্ছে, তখন কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় চুহো কি মত বিল্লি কা খেল। তারপর চুহে কা বাচ্চা বিল খত্তা হয়, এর মানে কি জানি স্বভাব মে পরিবর্তন জাতি স্বভাব মে পরিবর্তন নেই হতে, মানে যার যেরকম জাত তার কিন্তু সেরকম স্বভাব থেকেই যায়। তারপর চিটি কি মত আতি হে তো ফের নিকলতে হে, এর মানে কি ঘমন কিন্তু সবসময় বিনাশের কারণ, যে ঘমন বিনাশকে কারণ হতে হয়, তো বাংলাতে বলতে পারো অহংকার পতনের কারণ সেরকমই। তারপর চিকনে ঘরে পর পানি নেই ঠেরতা, এর মানে কি নির্লজ্জ পর উপদেশকা
আসরে নিয়ে পড়তে, যে মনে করো নির্লজ্জ বেহায়া ঠেটা, তো তাকে যতই উপদেশ দাও না কেন সে তার উপর তার কোনো প্রভাব পড়ে না, সে যেরকম সেরকমই থাকে। এরপর চিরাগ মে বাত্তি অর আক মে পট্টি, এর মানে কি শাম হতেই শোনে লাগনা, মানে মনে করো সন্ধ্যার সাথে সাথেই যারা ঘুমিয়ে পড়ে তো তাদের জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়, চিরাগ মে বাত্তি অর আক মে পট্টি। তারপর দেখো ছচন্দর কেশির পর চামলিকা তেল, এর মানে কি কিসি ব্যক্তি কো এসি বস্তু কি প্রাপ্তি হো জিসকে লিয়ে ও সর্বদা অযোগ্য হো, এর মানে কি যে যে ব্যক্তির অযোগ্য সে সেই জিনিসটা পেয়ে গেছে, তো সে নিশ্চয়ই তার তাকে সামলাতে পারবে না, তো অযোগ্য ব্যক্তির কাছে যেরকম যোগ্য জিনিস গেলে হয়, তো তার জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে সচন্দর কিসির পর চামেলিকা তেল। নেক্সট ছোটামু বরিবাত, এর মানে কি ছোটো লোকে কা বরার চারকার বলনা, তার জন্য কিন্তু এই কথাটি ব্যবহার করা হয় যে ছোটামু বরিবাত। তো হোমওয়ার্ক প্রশ্নগুলো দেখে নাও, এ দুটো প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানাবে, এছাড়া ভিডিওটা এখনও লাইক করনি অবশ্যই কিন্তু লাইক করে দেবে। তো এখানে দেখো প্রথম প্রশ্নটি যে ঘাট ঘাটকা পানি পিনা লোকাক্তিকা উপযোগ অর্থ কেয়া হয়, যে অনেক ক্ষেত্র কা অনুভব, জীবন মে স্থিরতা কা অভাব, দর দর ভাটকনা, নাকি পরোপকার কে লিয়ে ইহা ওহা ঘুমনা, এবং নেক্সট যে বিপত্তিকে সময় থোড়ি সেই সহায়তা বি বহুত বড়ি হতে হয়, ইস ভাবকা ব্যঞ্জক পঙ্ক্তি হ্যাঁ। তো এখানে কিন্তু তোমরা দেখো আগের প্রশ্নটা যেরকম তোমাদের লোকাক্তি দেয়া রয়েছে, অর্থ তোমাদের বের করতে হবে, আর এখানে কিন্তু তোমাদের যেরকম বলেছিলাম আমি যে প্রশ্ন তোমাদের অর্থ দিয়ে দিতে পারে, যার লোকাক্তি তোমাদের কিন্তু খুঁজে বের করতে হবে। তো এখানে অপশনগুলি কী রয়েছে, যে চার দিন কি চাঁদনি ফির আন্ধেরি রাত, বা আম কে আম গুটলিও কে দাম, পর চুপড়ি অর দোদো ডুবনে কো তিনকে কা সাহারা, এর মধ্যে কোনটি সঠিক উত্তর হবে এক নম্বর দুই নম্বর সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যেটুকু ছিল আজকের ক্লাস, আর বাকি যেটুকু থাকবে সেটা কিন্তু আমি কালকে কমপ্লিট করিয়ে দেবো। আর তার আগে তোমরা যারা যারা এই আগের ভিডিওগুলো না দেখে থাকো, তো মোট ১৩টি ভিডিও কিন্তু বানানো হয়েছে, প্লেলিস্টে গেলে তোমরা প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবে, তাছাড়া যেটি সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ টপিক সেগুলো নিয়েও কিন্তু ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, সব তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, থ্যাংকস ফর ওয়াচিং।